Under the gaze of the silver moon, the ancient tree whispered secrets only the wind could hear. Secrets of courage and a hidden path. মামা তুমি জানো এটা বইয়ের নাম কি? গোকুল দাদুর বই। গোকুল দাদুর গল্পের হাট। এটা কে লিখেছে জানো? কে? এটা লিখেছে হচ্ছে মোফরাদ হোসেন অলিন্দ। কিন্তু এখানে শুধু মোফরাদ হোসেনের লেখা, অলিন্দ নাম লেখা নেই। মানে শুধু মুবরা লিখছি, অলিন্দ নাম লেখা নেই? না, অলিন্দ হচ্ছে ডাক নাম। আমরা এটা প্রথম গল্পটা পড়েছি না? তাহলে আজকে কোনটা পড়বো? দ্বিতীয়টা? এই যে তোমাকে হচ্ছে এই গল্পের যে লেখক সে একটা শুভেচ্ছা বাণী দিয়েছিল। কই দেখি? এই যে অস্মিতা বাবুকে অনেক অনেক আদর ও শুভকামনা সহ অলিন্দ আঙ্কেল। অলিন্দ আঙ্কেল আমাকে দিয়েছে এটা? অলিন্দ আঙ্কেল খুব ভালো লেখে জানো। আর এটা হচ্ছে তুমি তো জানো এই গোকুল দাদুকে কে? পান্ডা পান্ডা পান্ডার মতো দেখতে, কিন্তু এটা কে? কিন্তু এটা হচ্ছে গন্ধগোকুলের বইয়ের নাম। আর হচ্ছে বাংলায় আমরা বলি খাটাস। ভালো করে দিতে আছে না চোখে। শোনা এবার পড়ি। সেই রাতটাও অন্য সব পূর্ণিমার মতো শুরু হলেও বাতাস যেন এক অদ্ভুত গন্ধ ছিল, সামান্য ঠান্ডার, সামান্য উত্তেজনার আর সামান্য রহস্যের। বুঝতে পেরেছ? বাতাসে একটা অদ্ভুত গন্ধ ছিল। কেমন গন্ধ? কেমন? সামান্য ঠান্ডার, সামান্য উত্তেজনার আর সামান্য রহস্যের। But deep within the roots, where the shadows dance, the smallest creature found the brightest light of all. দক্ষিণ পশ্চিম সীমানার সেই বিশাল অশ্বত্থ গাছটি চাঁদের আলোয় যেন দাঁড়িয়ে আছে, জঙ্গলের প্রবীণ অভিভাবকের মতো। তার শেকড় নদীর দিকে নেমেছে। এটা হচ্ছে যে চাঁদের শেকড়, না চাঁদের শেকড় না, এটা হচ্ছে এই যে অশ্বত্থ গাছের যে শেকড় সেটা নদীর দিকে নেমেছে। যেন ডালগুলো ছুঁয়ে দিয়েছে আকাশের তারা। যে গাছের যে ডাল সেগুলো আকাশের তারা ছুঁয়ে গেছে এরকম ভাবে মনে হচ্ছে তোমার হচ্ছে চাঁদের আলোতে। আর সেই প্রাচীন গাছের এক কোটরেই থাকেন গন্ধগোকুল দাদু। এই সেই অশ্বত্থ গাছ, এই অশ্বত্থ গাছে এই গোকুল দাদু থাকে। বুঝতে পারছ? হ্যাঁ, এই সেই অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছের নিচে আবার দেখো যে ইয়েতে একটা প্যাঁচাও আছে। আবার গোকুল দাদু গল্প শোনাচ্ছে, দেখো ইঁদুর, বিড়াল, খরগোশ এদের। Under the gaze of the silver moon, the ancient tree whispered secrets only the wind could hear. Secrets of courage and a hidden path. But deep within the roots, where the shadows dance, the smallest creature found the brightest light of all.